Alright guys, today I'll be making fish and chips except for the chips part, and I'll show you how to do that. First of all, flour, salt, I like to use some chili flakes and some black pepper. And a lot of people use this beer batter on that. Since I don't drink, I'm just using Canada Dry. And it all depends on how much fish you're using, so just pour it according to that and everything. I'm just making a little batch. I know I have a lot, but I'll just make a little at a time. So you got that, and flour again. Just keep pouring until you think like it's thick enough and everything. So I'll just pour this much for now. And then for taste, whatever you want to put up here, I like black pepper. I'll put some salt, it's freshly ground. And I like some kick, so I'll put some chili flakes. I might even put some Cajun on that. I know it's kind of weird to put Cajun on fish, but it tastes pretty good. Some salt on this. And some chili flakes. Maybe 1 teaspoon, doesn't really matter. Goes by your taste and everything. Don't get a whisk and just whisk it slowly. You don't want this to be too thick. Should be good enough. Just gonna see right there. Again, if you're frying more fish, of course more batter, just go on that. I'll just show you guys a couple of those, so I'm just going to make a small batter and go from there. Okay, as I've mentioned, I'm going to put some Cajun and some paprika just for the color. So paprika gives you a really nice color on this. Just put a little bit. And some Cajun. Now I know a lot of people don't use Cajun on fish, but it makes it taste really good. Whisk it well, so everything gets mixed up. The whisk on the side, and pour your fish inside right now. Leave it there for a bit. That's another one. Leave it there about 5 minutes and stuff, then you just dump it on the oil. Alright guys, so we're gonna fry the fish. One way you can know if your oil is good or not, you can just put like a tiny drop of that batter and see if it floats, so it should be good. Or if not, if you have like a meat thermometer, turn it on, see if it's somewhere around 355, 350 and stuff like that, it should be good enough, yep. But anyway, since my batter's already floating, I'm gonna grab one fish right off here. And I'm not just gonna dump it in. It's oil, careful. Just put it in with a little bit and just dump it in like that. Okay, leave it there for a bit. Should have used a bigger pan for 2 of them, but it's all good. Second one, again, let the excess batter off and just roll on the oil and dump it in. Careful, it's hot oil. I would recommend using a bigger pot. I just use a smaller one just for the purpose of the video. But yeah, we'll give it a couple minutes, 5 minutes or so on inside, and should be good. Put the heat down. Okay, so after a while, I'll get a spatula. I would recommend getting 2 just so you don't drop it. For me, that was a bad choice for using just such a small pan. Oh, there's stuff. See, that's why you should use a bigger one. No, good. Let it fry for a bit, and then we'll flip it off on the other side. Alright, so it's been like roughly about 5 minutes each side, and I'm going to take it off. Hopefully, put it on this one. I'll turn the heat off as well. Okay.
Okay, there goes the first one. Check out the second one as well. And one other thing I like to do is I like to pour some lemon juice on top of the fish, just so it can give some nice smell and everything. Okay. So here are the two fishes that I have, and just get some lemon, squeeze in a little bit of juice on that. And pepper, black pepper too? Black pepper's already on the batter, so we don't need to. And yeah, fish without chips. There you go. হাই ভিউয়ার্স, আমি তো একটু বললাম যে বিকেল থেকে আমি শুরু করছি আমার এটা ব্লগটা। আমার ছেলে আজকে যে মাছের ফ্রাই করেছে, এগুলো হচ্ছে কট ফিশ, এগুলি ফ্রাই করেছে। সে করছে, ভিডিও করছে, আমি ছিলাম না এখানে, সে একা একাই করছে। আশা করি আপনাদের ভালো লাগবে, এরকম করে খাবেন। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন রাত্র 8:30 বাজে। আমি এখন আমার ব্লগটা আরেকবার করলাম, ব্লগে আসলাম, ফিরে আসলাম। তো এখন কি জন্য এই যে আমার হাজব্যান্ড করতেছে, মানে ট্রেডমিলে ব্যায়াম করতেছে। বাইরে যাওয়া যায় না, আগে কিছুদিন বাইরে গেছে, যে ছিল সামার ছিল, তখন বাইরে হাঁটছে, ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে বাইরে গিয়ে। আজকে আর যায় না, বাইরে একটু ঠান্ডা পড়ে গেছে এখন, মানে এখন আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। ক্যালগেরিতে আমরা আছি, এখানে ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে। কানাডাতে, পুরো কানাডাতে, সম্পূর্ণ কানাডাতে মানে এরকম অবস্থা। এই যে জন্য মন করলাম যে একটু শ্যুট করে আপনাদের সাথে। ট্রেডমিলে ব্যায়াম করতেছে। আচ্ছা, এখন আমি নিচে যাই, দেখি কী করি। ব্যায়াম করতে হয়, প্রতিদিন ব্যায়াম করে, আমি করি না, আমি করে বসে থাকি। আচ্ছা, দেখি আমি কিচেনে যে একটু কাজ আছে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটু করব, এই যে আলু ফ্রাই করে দেখাবো। তো আমি আলু এই যে এইভাবে কেটে নিচ্ছি, আমি দেখাচ্ছি কীভাবে কাটতেছি। এই যেভাবে মোটা মোটা করে এইভাবে আমি অর্ধেক কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিচ্ছি। আমি আরেকটা দেখাই, এই যে এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে আমি করে ফ্রাই করব। তো আমি পরে আবার করতেছি। এই যে আমি এখন এই যে আলু কেটে নিচ্ছি, এভাবে আমি করবো, এটা ওভেনে দিব। ওভেনে দিয়ে দেখি কতক্ষণ দিই, 50 সেকেন্ডে দিয়ে আমি করবো, একটুখানি নরম করে নেব, এটা পরে ভাজবো তেলের মধ্যে। আচ্ছা, এখন আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি, হাফ কাপের চেয়ে একটু বেশি, মানে এক কাপের চেয়ে একটু কম, 1/4 কাপ নিয়েছি ময়দা দিলাম, দিয়ে একটু দিব, একটু ওই যে লাল মরিচের গুঁড়া, এখানে কতটুকু আছে, হাফ চা চামচ একটু বেশি, এটা দিয়ে দিলাম, দিয়ে একটু দিব, অল্প একটু লবণ দিব, যে হাফ চা চামচ লবণ দিলাম। তারপর একটু দেব লো সোডিয়াম একটা সোডা, এটা ক্লাব সোডা বলে এটাকে। এটা মতো, ড্রিঙ্কসের মতোই, কিন্তু এটা করে না, কি জন্য বলে, খাওয়া তো টেস্ট হয় না, এটা খাবার টাবার বানানো যায়। এটা লো সোডিয়াম লেখা আছে, ক্লাব সোডা। এটা দিয়ে দিচ্ছি কতটুকু। আমি এটা একটু মিশিয়ে নিচ্ছি আগে, এটা আমি ময়দাটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি একটু কেজিন, এটা দিয়ে দিচ্ছি, এটা একটু দিয়ে দিব। তোমার চিলি ফ্লেক্স করে আর 1 চা চামচ দিলাম, কি যেন বলে এটা, কর্ন স্টার্চ, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলি সব একসাথে মিশাই নিব আগে। একটু চিলি ফ্লেক্স দেব, আমি এটা কোটার মধ্যে ভরে রাখছি, একটু
চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ। এই আরেকটু দিই। দিয়ে তারপর আমি করব, একটু গোলমরিচের গুঁড়া দিব, ঝাল করবো আর কি। যে গোলমরিচের গুঁড়া দিচ্ছি, জানি না দেখা যায় নাকি, গতবার দেখা যায়নি তোমার, দেখা গেছে। আর একটু এখন দিয়ে দেবো, এই যে লো সোডিয়াম, এই যে ক্লাব সোডা, ওটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি করবো, এটা দিয়ে ব্যাটারটা করে নেবো আর কি, বানিয়ে নেব। মিডিয়াম করবো, মিডিয়াম টাইপের ব্যাটার বানাবো, বেশি ঘন না বেশি পাতলাও না। আর একটু লাগবে অল্প। এই যে আমি আমার আলুগুলি সিদ্ধ করে নিয়েছি। এই যে আলু, এগুলি আমি করে নিয়েছি, কি জন্য বলে এটা, এই যে ওভেনে দিয়ে 1 মিনিট ওভেনে দিয়েছি, দিয়ে তারপরে যে একটু ভাপ দিয়ে নিয়েছি আর কি, একটু নরম করে নিয়েছি। এখন এগুলি আমি ফ্রাই করব। ফ্রাই করার জন্য যে আমি ব্যাটার করে নিয়েছি এখানে, ব্যাটারের মধ্যে দিয়ে একটা একটা করে করবো আর কি, তেলে ছেড়ে দেবো। তেল আমি গরম করে নিয়েছি অলরেডি, কড়ার মধ্যে তেল গরম হয়ে গিয়েছে, কটুক তেল দিয়ে নিয়েছি। এই যে আমি ব্যাটার করে আলু দিয়ে দিচ্ছি। চুলাটার জালটা একটু কমাই দিচ্ছি, মিডিয়াম হিটে ছিল, একটু লো করে দিলাম। পরে আবার দেবো, জায়গা হচ্ছে না। উল্টিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম লোতে আছে, নয়তো আলু সিদ্ধ হবে না, ভিতর উপর দিয়ে হয়ে যাবে, লাল হয়ে যাবে উপর দিয়ে, মানে ফ্রাই হয়ে যাবে, নিচে ভিতর দিয়ে কাঁচা থাকবে, সেজন্য আমি লো করে দিয়েছি হিটটা। এখন উল্টিয়ে দিচ্ছি, এভাবে ভাজবো কিছুক্ষণ। মিডিয়াম। এই যে আমার আলু অলমোস্ট ফ্রাই হয়ে গিয়েছে, আমি পাশের চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, এখানে একটু রসুন ফ্রাই করবো। এদিকে এই যে এই ফ্রাই প্যানে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, ফ্রাই করবো, একটু অলিভ অয়েল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। আমার এদিকে আলু ফ্রাই হয়ে গিয়েছে, আমি আর ভাজা করবো না, ফিরে না। আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে আলু ফ্রাই। আমি এই যে পাশে এই প্লেটে নামিয়ে নিচ্ছি, একটা টিস্যু দিয়ে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলু দুইটা উঠিয়ে নিচ্ছি।
হয়ে গেছে আলু ফ্রাই। এই যে রসুন দিয়েছি, এই তো আমার রসুন ভাজা হয়ে গিয়েছে, এই তো আমার ফ্রাই হয়ে গিয়েছে। আই মিন এই যে পটেটো ফ্রাই, আমি উপর দিয়ে একটু রসুন ছড়িয়ে দিয়েছি ভেজে, রসুন ভাজা। আপনি এভাবে বানিয়ে খাবেন, খুবই টেস্ট হয়েছে। আমি একটা খেয়েছি, এটা খেয়ে ভেঙে দেখায়, খুবই ভালো হয়েছে, মচমচে হয়েছে, অনেক মচমচে। এই যে শব্দ হচ্ছে মচমচা ভাঙা। আমি তো আজকের মতো রাখছি, আল্লাহ হাফেজ।